আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনারা তো আমি ভালো আছি। রীতিমতো দেখতে পাচ্ছেন সিঙ্গারের প্রেজেন্টের না হাজির হয়েছি। হ্যাঁ, সিঙ্গারের প্রেজেন্ট আপনারা সবাই কমেন্ট করতেছেন যে সিঙ্গারের প্রেজেন্টে না হাজির হওয়ার জন্য, তার জন্য আমি সিঙ্গারের প্রেজেন্টে না হাজির হয়েছি। হ্যাঁ, এবং আপনারা ছোট, মিডল, বড় এবং হ্যাঁ মানে আরও অনেক ধরনের আপনারা অনেকে আলাদা আলাদা কমেন্ট করছেন, তার জন্য আমি একসাথে রিভিউটা নিয়ে আসছি যেন সবাই সবার জন্য উপকার হয়। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের মন মতো এখানে প্রিজ পেয়ে যেতে পারেন। আর আপনারা জানেন সিঙ্গারে কোনো ডিসকাউন্ট হয় না, শুধু আমাদের শোরুম থেকে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আর আমি একটা জিনিস বলে দিই, আমি একটি ক্যাম্পেইন চালু করছি, ক্যাম্পেইনে কীভাবে অংশগ্রহণ করবেন তা আমি আপনাদের বলে দিই। এটা দেখতে পাচ্ছেন রিয়েলমি C21 4 GB RAM 64 GB সেট মেমরি। এটা কারা পাবেন? যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করবেন, তার জন্য থাকছে রিয়েলমি C21। ঠিক আছে, আর দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এই একটা তো ভিডিও দেখতেছেন, আরেকটা ভিডিও দেখবেন, প্রতিদিন 2টা ভিডিও কমপ্লিট করবেন। হ্যাঁ, আরেকটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার না করলেও চলবে, সমস্যা না। একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর প্রতিদিন 2টা ভিডিও কমপ্লিট করবেন আর সাবস্ক্রাইব করবেন। শুধু আজকে তো সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন শুধু কাজটা হবে 2টা ভিডিও দেখা, একটা লাইক করা, একটা কমেন্ট করা, এই প্রতিদিন এইটা করবেন, তাহলে আপনি নোটিফিকেশনটা বেশি বেশি করে আমার কাছে আসবে, তাহলে আপনি হতে পারেন একজন মোবাইল ভিজিও। ঠিক আছে, আপনি হতে পারেন একজন মোবাইল ভিজিও। আর দেরি না করে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এটা 180 মডেলের ফ্রিজ, এটা অনেক মানে 85 মডেলের 180 লিটার আর কি। হ্যাঁ, অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে এটা অ্যাক্সেসরিজ আর কি। আপনারা জানেন সিঙ্গারের ভিতরে কোনো ডুপ্লিকেট হয় না। হ্যাঁ, অনেক মানসম্পন্ন এগুলা। হ্যাঁ, অনেক মানসম্পন্ন। দেখতে পাচ্ছেন 1 থাক, 2 থাক, 3 থাক। হ্যাঁ, এটা হচ্ছে নরমাল অংশটা, এটা হচ্ছে নরমাল অংশ দেখেন। তারপরে এক্সট্রা আপনি মামপট পেয়ে দিতেছেন সিঙ্গারের পক্ষ থেকে। হ্যাঁ, তারপরে এখানে এক্সট্রা ড্রয়ার আছে, ড্রয়ার দেখতে পাচ্ছেন, এক্সট্রা ড্রয়ার। হুম, এটার বর্তমানে প্রাইস আছে বেশি না, অনলি 36,500 টাকা। আমাদের শোরুমটি নিলে মাত্র পড়বে 34,500 টাকা। এত বড় প্রাইজে মাত্র 34,500 টাকা পড়বে। আপনারা জানেন সিঙ্গার একটা ব্র্যান্ড, নিউ নিউ ব্র্যান্ড। আপনারা জানেন অনেক সুন্দর একটা কোয়ালিটি করে ওরা। হ্যাঁ, মানে অনেকদিন লং লাস্টিং করে, এই ফ্রিজটিকে অনেকদিন লং করে আর কি। ঠিক আছে, আপনি চাইলে এগুলো নিতে পারেন। আর কোনো প্রকার যদি এখানে যাবতীয় তথ্য যদি প্রয়োজন হয়, তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাদের হেল্প নাম্বার। হ্যাঁ, আর এখানে দেখেন একটা নোটিশ দেওয়া আছে, আপনারা মানে ভিডিওটা আটকে আর কি দেখতে পারেন, পড়তে পারেন আর কি। তারপর দেখাবো 231 মডেলের ফ্রিজ, যেটা 230 লিটারের, মানে 31 মডেল 30 লিটারের ফ্রিজ এটা। হ্যাঁ, দেখেন এটা ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটা কোয়ালিটি, ভালো একটা কোয়ালিটির ভিতরে দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে, মানসম্পন্ন দেখেন। আর আপনার যেটা আমি নেবেন ওটা মূল দেখবেন যে এগুলো ঠিক আছে কেন, গ্যাস্ট্রিকগুলো ঠিক আছে কিনা, কেন গ্যাস্ট্রিকগুলোতেই আপনার অনেক ধরনের প্রবলেম দেয়। মূল সমস্যা হলো গ্যাস্ট্রিক থেকে। যদি আপনি একবার হাওয়া লিক করে, তাহলে ফ্রিজ আস্তে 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 লো করা শুরু করে আর কি। ঠিক আছে, তাহলে এগুলো মূল দেখে নেবেন আর কি। হ্যাঁ, অনেক অ্যাক্সেসরিজ আমাদের কাছে এগুলো সিঙ্গারগুলো অনেক ভালো লাগছে। হ্যাঁ, ওয়ালটন বা ওগুলা আপনার অনেক কমপ্লেন আসে, কিন্তু সিঙ্গারের আপনার কমপ্লেন একবার কমে আসে, কারণ এগুলা আপনি ফ্রিজে তৈরি করে অন্যরকমভাবে। ঠিক আছে, এই জন্য এগুলো কমপ্লেন একবারে কম আসে। এটার বর্তমানে প্রাইস বেশি না, 41,500 টাকা। আমাদের শোরুম থেকে মাত্র পড়বে 39,500 টাকা। হ্যাঁ, মাত্র অনলি 39,500 টাকা পড়বে এত বড় ফ্রিজ। ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর বাংলাদেশের যে কোনো প্রান্তিক কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, 1 টাকাও আগে পে করতে হবে না। ঠিক আছে, আপনি নিয়ে হাতে প্রোডাক্ট পাওয়ার পরে যদি দেখেন আপনার মন মতো প্রোডাক্ট পাইছেন, তাহলে আপনি আপনার প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। ওই টাইমে আপনার টাকা, যে টাকাটা ছিল ওই টাকাটা পে করতে পারবেন। কেননা আপনার এর আগে টাকা পে করলে এখন বাংলাদেশে এখন অনেক দুর্নীতি বাইরে গেছে। ঠিক আছে, এই জন্য আমরা এরকম একটা সুবর্ণ সুযোগ দিতেছি, আপনার হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনি টাকাটা পে করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন 333 লিটার আর কি। হ্যাঁ, 333 লিটারের ফ্রিজ এটা, 333 লিটারের ফ্রিজ এটা দেখেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি, আমার কাছ থেকে বেস্ট লাগছে। ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না, আমি বয়ান দিই। ঠিক আছে, দেখেন এটা এখানে ট্রে আছে, এখানে ট্রে আছে, তারপরে এখানে এক্সট্রা আছে, দেখেন এখানে এক্সট্রা
এটা কি বলে, এই খাবার ফ্রেশ হওয়ার জন্য বা ব্যাকটেরিয়া দূর করার জন্য এক্সট্রা এরা দেয়া দিছি এটা। হ্যাঁ, এটা এভাবে থাকবে, সরি, এটা এভাবে থাকবে। অনেক সুন্দর একটা দেখা যায়। তারপর ২টা মামপট পেয়ে যাচ্ছেন। তারপর ট্রেগুলো আলাদা, আলাদা, ট্রেগুলো আলাদা, আলাদা দিয়ে দিছে। হ্যাঁ? অনেক সুন্দর কোয়ালিটির ভিতরে আপনারা চাইলে এগুলো নিতে পারেন। হ্যাঁ, আমার কাছে বেস্ট লাগছে। এটা ৩৩৩ লিটারের, অথবা আপনি যে টাইমে সিঙ্গের শোরুমে যাবেন ওই টাইমে সিঙ্গের শোরুমে কিন্তু আপনি একটাও ডিসকাউন্ট দেবে না। আপনি ওইখান থেকে আপনি এই ভিডিওটা দেখাবেন, তাহলে আপনি অবশ্যই তারা একটা ডিসকাউন্ট দেবে, কেননা আপনি কোনো শোরুমে ডিসকাউন্ট দেয় না কেন, ওরা কমিশনে দেয় অল্প, ঠিক আছে? যেমন 10% বা 12%, 10%, 12%, হ্যাঁ, 12% উপরে দেয় না, অনলি 10%, 10%, 12% উপরে দিবে। হয়তো আপনাদের 5% পর্যন্ত আর কি সবাই সেক্রিফাইস করতে পারবে, কিন্তু বাকিটা তো আপনার যে শোরুম ভাড়া আছে, তারপর ম্যানেজার, তারপর এমনি আবার যাবতীয় অনেক ভাড়া আছে। কেননা যদি আপনি 5%, 6%, 7% লাভ যে না করতে পারে, ওগুলো পোষাবে কিভাবে, বুঝছেন না? এই জন্য আর কি আপনি বলবেন যে 5% বা 6% পর্যন্ত আপনি ডিসকাউন্ট করে দেওয়ার জন্য, ঠিক আছে? কেননা কোনো শোরুম আপনাকে ডিসকাউন্ট করে দেবে না, অথবা আমার সাথে যোগাযোগ করে দেবেন, তাহলে আমি তাকে বুঝিয়ে বলবো, ঠিক আছে? আপনি যদি 1 টাকা কমে আনতে পারেন, তাহলে আপনার জন্য সেক্রিফাইস, ঠিক আছে? এটা আমি সবার জন্য মানে একটা সুবর্ণ সুযোগ করে দিচ্ছি। আর এটার বর্তমানে প্রাইস আছে বেশি না, অনলি ৫০,৫০০ টাকা। আমাদের শোরুম থেকে নিলে মাত্র পড়বে ৪৮,৫০০ টাকা, এত বড় ফ্রিজ। তো ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে প্রতিদিন 2টা ভিডিও দেখবেন, তাহলে আপনার নোটিফিকেশনটা বেশি বেশি আমার কাছে আসবে। আপনি হতে পারেন একজন মোবাইল বিজয়ী। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।